আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজ আমি আপনাদের কোয়েল পাখির বিভিন্ন ওষুধ সম্পর্কে জানাবো। আমি কি মেডিসিন ব্যবহার করি কোয়েল পাখির জন্য, তো এই বিষয়ে আজকে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মেডিসিন আছে। তো এগুলোর কোনটার কি কাজ তা আমি আপনাদের আজকে বলবো। তো প্রথমে যদি এটার কথা বলি, তো এটা লাইসোভিট। এটা আপনি সবসময় কোয়েল পাখির 0 থেকে প্রথম 7 দিন বয়স পর্যন্ত এই মেডিসিনটা দিতে হয়, এরপর আর প্রয়োজন পড়ে না এটার। এটা হলো ছোটো বাচ্চাকে শক্তিশালী করে তোলে। তো এই মেডিসিনটা আমাদের বড় পাখির জন্য প্রয়োজন নেই, কিন্তু আমি রাখছি কারণ আমি বাচ্চা ফুটাই মাঝে মধ্যে, তখন এটা দিই। তো এইটা হলো ক্যালসিয়াম। এটা আপনি ছোট বাচ্চাকেও দিতে পারেন, মানে 10 দিন বয়সের পর থেকে। আর এই বড় পাখিগুলোকে তো অবশ্যই দিতে হবে যদি আপনি ভালো কোয়ালিটির ডিম চান। এটা ছাড়া যে কাজ হবে না তা না, এটা দিলে আর কি ডিমের কোয়ালিটি ভালো হবে। ডিম দেখেন না মাঝে মাঝে সাদা কালার ডিম পারে, এই ক্যালপ্লেক্সের অভাবে। তো এবার বলি ইসেল মেডিসিনটা হলো, এটা দিলে পাখি বেশি পরিমাণ ডিম পারবে এবং ডিমের সাইজ একটু বড় হবে। এটার কাজই ডিম উৎপাদন বৃদ্ধি করা, ঠিক আছে, ইসেলের কাজ। তো গেল ইসেল। এটা আপনি অবশ্যই 30 থেকে 35 দিন বয়সের পাখিকে দিবেন, এর ছোট বয়সের পাখিকে কখনো দিবেন না, এটা লাভ হবে না, ক্ষতি হতে পারে। তো এটা হলো জিসভেট হলো জিঙ্ক। এটা জিঙ্কের চাহিদা পূরণ করে। দেখেন না যে পশম উঠে গেছে, কিন্তু আমি এই মেডিসিনগুলো কিন্তু এখন পর্যন্ত দেইনি। এই আজকে দিছি এবং কালকে দিছি, 2 দিন দিছি। তো আমার পাখিগুলোকে এর আগে দেইনি, যে কারণে ওই যে পশম উঠে গেছে। পশম ওরা ঠুকরি করে এই জিঙ্কের অভাবে, এর জন্য জিঙ্ক দিতে হবে। তো এগুলো না দিলে যে হবে না তা না, এগুলো ছাড়াও হয়। এটা হলো রেনামাইসিন ট্যাবলেট। এটা হলো অ্যান্টিবায়োটিক বলতে ওই যে আমাদের যে মানুষের প্যারাসিটামল, ওই টাইপের ট্যাবলেট এটা। এটা আপনি ছোট পাখিকে দিতে পারেন 10 দিন বয়সের পর থেকে, বা বড় পাখিকেও দিতে পারেন সপ্তাহে 1 দিন। এটা পরিমাণ আছে। এটা পুরাটা আপনি 2 লিটার পানিতে মিক্স করতে পারবেন, ঠিক আছে, 2 লিটার বা 1.5 লিটার পানিতে। তো আমি এটা অর্ধেক করে এই 1 লিটার পানিতে দিয়ে দিই। তো এটা হলো রেনা WS। এটা মাল্টিভিটামিন। এটা যে কোনো বয়সের পাখিকে দিতে পারেন, তবে 7 দিন বয়সের উপর থেকে। আপনারা যদি শুধু পাখিকে এমনি পালন করেন, মানে কোনো ওষুধ দিবেন না, বা এমনি বাসায় পালন করতেছেন, অল্প কিছু ডিম পারবে সেই ডিম খেয়ে ফেলবেন, তাহলে আপনাদের এগুলোর দরকার নাই, ঠিক আছে, এগুলোর দরকার নাই। শুধু এইটা লাগবে আপনার, রেনা WS। এটা মাল্টিভিটামিন, দেখুন এখানে সব উপাদান আছে। এটা আপনি পরিমাণ মতো দিবেন। এই যে পরিমাণগুলো লেখা আছে এখানে, আপনারা অনেকে বোঝেন না পরিমাণ, এই যে এখানে লেখা আছে। এই যে কবুতরের যেই পরিমাণটা দেওয়া আছে এখানে, বা পোলট্রি, এই দুইটা আপনারা কোয়েল পাখিকে ইউজ করতে পারেন। তবে আমার মনে হয় কবুতরেরটাই বেস্ট হবে। 1 গ্রাম করে 10টি কবুতরের জন্য। ওই যে উপরে দেওয়া আছে 1 গ্রাম 5 থেকে 10 লিটার পানিতে মিশিয়ে পরপর 7 দিন, ঠিক আছে। 1 গ্রাম 5 থেকে 10 লিটার পানিতে, তার মানে অল্প একটু দিতে হবে 1 লিটার পানিতে, ওইটাই। তো এখন এগুলোর পরিমাণ দেওয়ার জন্য আপনাকে এরকম একটা সিরিজ লাগবে। সিরিজে করে আপনারা কিভাবে দিবেন এখানে লেখা আছে, দেখুন। ক্যালপ্লেক্স হলো 2.5 মিলি প্রতি লিটার পানিতে। দেখুন এখান থেকে আপনি 2.5 মিলি নেবেন। এই যে 2.5 মিলি আছে, সিরিজ একটা 5 টাকা দিয়ে কিনে নেবেন। এই যে 2.5 মিলি আছে, 2.5 মিলি প্রতি লিটার 1 লিটার পানিতে দিবেন। এরপর আপনারা ইসেল নেবেন। ইসেলেরও সেম, না ইসেল না, ইসেলের পরিমাণটা খুব সেন্সিটিভ। ইসেলের পরিমাণে পরে আসি জিসভেটও সেম। এখানে আপনারা, আমি যতটুকু জানি, হয়ে গেল। আচ্ছা, এটার ভিতরের বোতলে যেই ইয়াটা দেওয়া থাকবে, আপনারা ওইটা সবসময় ফলো করবেন। দেখুন এখানেও 2.5 মিলি থাকবে, আমি যতটুকু জানি। এই যে 2 মিলি প্রতি লিটার পানিতে। যাই হোক, জিসবেট আর এই ক্যালপ্লেক্সের পরিমাণ সেম, 2 মিলি করে 1 লিটার পানিতে দিতে পারেন। আর রেনা WS এর পরিমাণটা এখানে ওই যে বলেই দিলাম। লাইসিবিট ছোটো বাচ্চাদের জন্য, 0 বয়সের বাচ্চাদের জন্য, 0 থেকে 7 দিনের মধ্যে। তো এগুলো আপনাদের আশা করি প্রয়োজন না। যদি প্রয়োজন হয় তো এখানে এই যে প্রয়োগ বিধি লেখা আছে, দিয়ে দিবেন। আর এটার ইসেলের ব্যাপারে, ইসেল খুব সেন্সিটিভ একটা জিনিস। এটা পরিমাণে বেশি দিলে ক্ষতি হতে পারে, কারণ এটার পরিমাণ একেবারে কম দিতে বলা হয়েছে এখানে। দেখুন পরিমাণটা কত পরিমাণ কম, আমি দেখাই। এই যে এখানে দেখুন, 1 মিলি 2 লিটার পানিতে, 1 মিলি 2 লিটার পানিতে। তাহলে আপনাদের এখানে 1 মিলি যদি 2 লিটার পানিতে হয়, তাহলে 1 লিটার পানির জন্য কতটুকু হবে?
হাফ মিলি এই যে 0.5 হাফ মিলি আপনারা 1 লিটার পানিতে দিতে পারেন। তো তারপর যদি হাফ লিটার পানিতে দেন তাহলে এই যে হাফ মিলিরও অর্ধেক হাফ লিটার পানিতে দেবেন। তো এটার পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ এতে ক্ষতি হওয়ার চান্সই বেশি। ইসেল হইলো পাখির শরীরকে গরম করে ফেলে, আর অনেকে আবার পাখি যে মেটিং করে না, বিভিন্ন পাখি আছে বাজরিগার বা ওই টাইপের পাখিগুলো, তাদেরকে ইসেল দিলে মেটিং করবে দ্রুত। তো আমাদের কোয়েল পাখির তো এমনি মেটিং করা এটা প্রবলেম না, এটা আমরা ইসেল দিই হলো ডিমের উৎপাদন বৃদ্ধির জন্য। তো আমি এই মেডিসিনগুলো এতদিন দেইনি, এখন দিব, কারণ আমি ডিম থেকে বাচ্চা ফোটাবো। আশা করি আপনাদের বাচ্চাও দিতে পারবো, যারা গাজীপুরের আশেপাশে আছেন চাইলে নিয়ে যেতে পারেন, অনেকে নিচে আমার এর আগে আমার কাছ থেকে। তো এই হলো আমার মেডিসিন দেওয়ার ফুল প্রসেস, ঠিক আছে। আজকের ভিডিওতে আমি আশা করি আপনাদের ক্লিয়ারভাবে বুঝাতে পারলাম কোন মেডিসিনটা কখন দিবেন, কি পরিমাণ দিবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরপরে আপনাদের আরেকটি ভিডিও আপলোড করব, সেটা হলো শীতকালে কিভাবে পাখি রাখবেন, কিভাবে পালন করবেন এই বিষয়ে। আর আজকে আরও যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এখানেই শেষ।